নমস্কার, আমি সোমা গুলগুল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতন আজকেও একটা খাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি ডিনার করব, সেটাই আপনাদেরকে দেখাবো। আমার ডিনারে আছে লুচি, আর এই মাংসটা দেখে বুঝতেই পারছেন এটা শুয়োরের মাংস। আর এখানে শসা নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি।
আমার খাওয়াটা হয়ে গেছে, আর আমি এই বদিগুলো খেতে পারিনি, আর এই পেঁয়াজটা খাইনি। তো রান্নাটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, আর লুচি দিয়ে মাংস খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি ফেসবুক পেজটিকেও ফলো করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।